হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে তোমাদেরকে দেখাবো ইন্ডাস্ট্রিতে কীভাবে ওয়িং স্কেলে লোড সেল চেঞ্জ করতে হয় সেই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একবার লাইক করে দিও। তোমরা যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, এই প্ল্যাটফর্মটা হচ্ছে 6 ফুট বাই 6 ফুট আর 5000 কেজি বা 5 টন। এই হচ্ছে প্ল্যাটফর্মটা। এই প্ল্যাটফর্মটা প্রথমে দেখতে পাচ্ছ যে একটা পেলোডার দিয়ে এটাকে উল্টানো হচ্ছে। যেহেতু এর সেন্সারগুলো নিচে থাকে, তার জন্য এটাকে প্রথমে উল্টানো কাজ করা হচ্ছে। এই পুরো কাজটা আমরা 3জনে মিলে করি, কেননা এত বড় মেশিন কখনোই একা করা সম্ভব নয়। এই জন্য আমাদের 3জন সঙ্গে এই কাজটা করতে হয়েছে। মেশিনটা যেরকম বড় সেরকম ভারী, তো আমাদের পক্ষে সম্ভব ছিল না যে মেশিনটাকে ধরে ওটাকে উল্টানো। তাই একটা পেলোডার দিয়ে এটাকে উল্টানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে এটাকে করা হচ্ছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। সঙ্গে থাকো, অবশ্যই ভিডিওটা পুরো দেখো, আশা করি আরও ভালো লাগবে। এই পুরো কাজটা করতে আমাদের প্রায় 3-4 ঘন্টা টাইম লেগে গেছিলো, কেননা মেশিনটা একটু পুরনো ছিল, যার জন্য আমাদের সেন্সারগুলো খুলতে খুব টাইম লেগে গেছিলো। এই হচ্ছে সেন্সার, এইগুলো এখানে লাগানো থাকে। এর 4টে সেন্সার আছে, 4 কোণায় 4টে সেন্সার থাকে। এই 4টে সেন্সার আগে খুলে নিতে হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে সেন্সারগুলো খোলা হয়েছে। মেশিনটাকে ক্লিনের কাজ চলছে। আমরা 3 দিকের সেন্সার খুলতে পেরেছিলাম, শুধু একদিকের সেন্সারটা আমরা খুলতে পারিনি। ওই সেন্সারটা খুলতে আমাদের খুবই কষ্ট হয়েছে, আর এইটার জন্যই আমাদের টাইমটা বেশি লেগে গেছে। এরপর এটাকে আবার ওই পেলোডার দিয়ে উল্টানো হয়েছে। উল্টে উপরে যে টপটা আছে, এই টপটাকে আমাদের খুলতে হয়েছে। এই দেখো, আবার পেলোডার দিয়ে এটাকে উল্টানোর কাজ চলছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এত বড় মেশিন হ্যান্ডেলিং করাও যেরকম কষ্ট, সেরকম তার সার্ভিসিং করাও খুবই কষ্ট। তো যাই হোক, মেশিনটাকে শুইয়ে দেওয়া হয়েছে। এবার একে ওর উপরে যে টপটা আছে, এই টপটাকে আমরা খুলবো। এই টপটা খোলার জন্য 6 mm অ্যালান কি আছে, এই অ্যালান কি দিয়ে এই স্ক্রুগুলো সব খোলা হয়েছে। এর যে স্ক্রুগুলো আছে, এই স্ক্রুগুলো সব খোলা হয়েছে। এই চারদিকে যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো খুলতে আমাদের খুবই কষ্ট হয়েছিল। সেদিনকে ইন্ডাস্ট্রিতে কেরোসিন চেয়েছিলাম, কেরোসিন দিতে পারেনি ওরা, কিন্তু ডিজেল ছিল ওদের কাছে, তাই ডিজেল দিয়ে এগুলোকে প্রথমে ভিজিয়ে রাখা হয়েছে। ভিজিয়ে রেখে তারপরে এগুলোকে খোলা হয়েছে। হয়তো সেদিন ডিজেলটা না পেলে হয়তো খুলতেই পারতাম না। যাই হোক, শেষমেশ আমরা খুলতে পেরেছি। এরপর একে একে আমরা নতুন সেন্সারগুলোকে এর সঙ্গে লাগিয়ে দিই, প্ল্যাটফর্মের সঙ্গে। দেখতেই পাচ্ছ যে নতুন সেন্সার লাগানো কাজ চলছে। এখানে নতুন সেন্সারগুলো যে 4 কোণা আছে, 4 কোণায় 4টে সেন্সার আমরা লাগাই। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কেননা তোমাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা কমেন্ট করলে আমি আরও বেশি উৎসাহিত পাবো। সুতরাং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমাদের লোড সেলগুলো লাগানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এই 1 নাম্বার লোড সেল, এই 2 নাম্বার লোড সেল, এরপর আছে এই পাশে আছে 3 নাম্বার লোড সেল, আর এর উপরেই আছে 4 নাম্বার লোড সেল।
এরপরেই দেখতে পাচ্ছ জয়েন্ট বক্স আছে, এই জয়েন্ট বক্সের কাজও আমি করে ফেলি। এখানে একে একে লোড সেলগুলোর যে ওয়্যার আছে ওই লোড সেলের ওয়্যারগুলোকে আমি লাগিয়ে ফেলি। আর এর যে মেন তারটা বাইরে এসছে যেটা হেডের সঙ্গে লাগবে সেটাও লাগিয়ে ফেলি। এরপর ক্যালিব্রেশনের জন্য এখানে এই ওয়েটটা দেওয়া হচ্ছে, এরপর আমি ক্যালিব্রেশনও করে ফেলি এখানে। এটা ছিল স্যানসুই ওয়িং স্কেল, যার জন্য ক্যালিব্রেশনটা আমি তোমাদেরকে দেখালাম না। আমি আই বাটনে স্যানসুইয়ের ওয়িং স্কেলের ক্যালিব্রেশন কীভাবে করতে হয় সেইটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ক্যালিব্রেশনটা দেখে নিও। সেম একই ক্যালিব্রেশন, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে ক্যালিব্রেশনের কাজ চলছে, এই যে ক্যালিব্রেশন আমার করা হয়ে গেছে। এরপর মেশিনটাকে আমি সেট করে দিই। এখানে দেখতেই পাচ্ছ যে আবার এই লোডার দিয়ে ওটাকে উপর যে সিটটা ছিল সেই সিটটাকে আবার লাগানো হচ্ছে। এখানে পুরো সিটটাকে ওর উপরে দিয়ে আবার ওটাকে সেট করব আমরা এখন, সেই কাজটাই চলছে এখন এখানে। সিটটা আমাদের পুরো লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে পুরো সিটটা আমরা লাগিয়ে ফেলেছি। এখানে পুরো মেশিনের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে হেডটাও দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্যানসুইয়ের ইন্ডিকেটর। এই মেশিনটারই ক্যালিব্রেশন আমি করেছি, পুরো মেশিনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে ফুল লোড এখানে দেওয়া হবে, যে 5 টন যে মেশিনটা সেই লোড এখানে দেওয়া হচ্ছে। এখানে একে একে এই লোডগুলো দেওয়া হচ্ছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি উৎসাহিত পাবো। আজকের মতন এখানেই আপাতত ভিডিওটা শেষ করছি। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে হাজির হব, অবশ্যই সঙ্গে থেকো এই আশা করব।